তাই তো বড় সাইজ বড় সাইজ। অনেকক্ষণ তো ঠোঁট দিচ্ছে। হুম অনেকক্ষণ এদের গায়ে জোর নেই। চাঁদনি রাত আর একেবারে কিন্তু নদী পুরো চকচক করছে। আর তারই মাঝে আজকে আমরা চলে এসেছি মাছ ধরতে সুন্দরবন নদীতে রাতের বেলায়, শীতের সময়। আর শীতের সময় মানে কিন্তু মাছের ছড়াছড়ি, একেবারে গাঙা টাঙা থেকে ছোট থেকে শুরু করে বড় অবধি সব রকম মাছ পড়ে। দেখুন চাঁদ উঠেছে কত সুন্দর, একদমই গোল চাঁদ, নদী পুরো শান্ত। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই এতটা সাপোর্ট করার জন্য এবং এতটা ভালোবাসার জন্য। আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আজকে আমাদের 20,000 সাবস্ক্রাইবার ফ্যামিলি কমপ্লিট হয়েছে। মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আজকে খুব খুশি। আর এইভাবেই সাথে থাকবেন, আশীর্বাদ করবেন ভবিষ্যতে যাতে আরও বড় করতে পারি চ্যানেলটাকে। আর আমরাও চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখানোর জন্য, আর চেষ্টায় আছি। আর যেহেতু নতুন বোট এখনও সব কিছু রেডি করে পারিনি সেইভাবে, বড়শি সেট তৈরি করা থেকে সমস্ত কিছু, আর আমাদের কেরালি নেই, সেই কারণে আমাদের নিজেদের বোটে যেতে পারছি না। আর অ্যাকচুয়ালি এখন মরাকোটাল চলছে, প্রায় মরাকোটাল চলে এসছে, বোট নামাতেও পারছি না, নাহলে পিকনিকের ভিডিও আসতো। সেরকম একটা প্ল্যানও ছিল, যাই হোক খুব শীঘ্রই আসবে আস্তে আস্তে। আর শুধু মাছ ধরা নয়, মাছ ধরার সাথে সাথে পিকনিক, সুন্দরবনের জঙ্গল, জানা অজানা তথ্য সব রকম ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকন কিন্তু অবশ্যই করে প্রেস করে রাখবেন নতুন ভিডিও আপডেট পেতে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আর এই যে এখন নৌকাতে উঠছি, আর দাদা এখানে মুড়ি খাচ্ছে। বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার নিরামিষ তাই। আর বড়শি ফেলা গেছে, বড়শি ফেলাটা আপনাদেরকে দেখাতে পারিনি কারণ জোয়ারের জল কিন্তু উঠে গেছিলো, বড়শি ফেলার টাইম চলে যাচ্ছিলো এই জন্য। আর এইখানে জেঠু বসে আছে। কোথায় বন্ধুরা বড়শি তোলা শুরু করে দিয়েছি, আর আমাদের ভাই ঘুমিয়ে পড়েছিল, এক্ষুনি ঘুম থেকে উঠলো। দেখা যাক কখন মাছ ওঠে, অপেক্ষায় আছি। হ্যাঁ গাগরা ট্যাংরা, দারুন দারুন। রাতের বেলা মাছ ধরা মানে বেশ শীতকালে মজা বেশি। ট্যাংরা মাছ আসছে, জলের তলায় ঠোকর দিলি বলে দেবো কি। দিন জ্বরে পড়েছিলাম তো, আসতে পারিনি, মনে করে যে মাথায় মনে করেছে যে ছাড়া পাবে না। চরগোদা জলদি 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 না রে, আবার চরগোদা ছাড়িয়ে গেছে। এই মাছগুলো ঠোঁট প্রচুর নরম হয়। আরে এটা একদম কালো চরগোদা, ছাড়িয়ে দিচ্ছে। মাছগুলো খুব ভালো, টেস্টি মাছ। আগের দিন দুটো ছাড়িয়ে গেছে একদিন, ওই সেই একদিন থেকে না ওই ছাড়িয়ে গেল না বড় বড় টেকরা। হ্যাঁ আগের দিন একটা বড় টেকরা ছাড়িয়ে গেছে, বাবা তার কানায় এসেছে লোকের কানায়, মানে দাঁত কাটাচ্ছে আর উল্টো ফিরতে চলে গেছে। আর একটা ইয়ের ভিতরে থুয়ে দিছি, এর ভিতরে লাভ দে ভুল খেয়ে করি। আজকে আমরা চরগোদা দিয়ে ভাত খেয়েছি নাকি রাতে, দারুণ টেস্ট ছিল মাছটা একদম। দেশি কচু, মানে বাগানের নতুন নতুন কচু উঠেছে, কচু আর চরগোদা দারুণ টেস্টি। আর তাও আবার শীতকালে। লাউ ফলিতে ধারে চলে গেছে। বুঝি কাটছে, বড় মনে হচ্ছে, ট্রেনে চলে যাচ্ছে বসে এদিকে। ও বড় আর ছোট ওদের একটা ক্ষমতা আলাদা জলে। হ্যাঁ জলে থাকলে মাছের পাওয়ার খুব, জলে ক্ষমতা খুব ওদের। টান দিচ্ছে কি, আরে বড় বড় কন্ট্যাক্টরা দাদা চল কথা না শুনতে। 500 একই দুটো না, না সোনটাকাটা হালকা বড় দিয়েছে কি ওজনের ক্লিয়ার আছে। আর একটা কিছু বদলে ওটা করে ধরেছি অটো কর। বাহ এইদিকে চলে গেছে লোকটা,
গাগরা ট্যাংরা গাগরা পরের বর্ষিতেই ছিল। একটা বর্ষি পরে এর কাঁটা হেবি সুন্দর, এ ফুললি জ্বালা করে না মোটে, মানে এত জ্বালা করে যে মানুষ দৌড়াতে হবে, প্রচুর বিষাক্ত। মাছ ছোট কিন্তু কাঁটায় প্রচন্ড বিষ। একটু সেখানে পুচকে লাফাতে লাফাতে পায়ের উপরে এসে পড়েছে। এই তো বড় সাইজ, বড় সাইজ। অনেকক্ষণ তো ঠোঁট দিচ্ছে, হ্যাঁ অনেকক্ষণ উঠতেছ তো উঠতেছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুন দারুন, সলিড একেবারেই। বড়শিতে কিন্তু বন্ধুরা একমাত্র জ্যান্ত এরকম মাছ দেখা যায়। জালে মাছ জ্যান্ত থাকে, তবে এই এই যে মাছ জলে খেলা করছে এই দৃশ্যটা কিন্তু দেখা যায় না। জালে তো নড়তে পারে না। হ্যাঁ দারুণ লাগে। প্রচন্ড না বলতে বলতে আবার চার কথা এর টেনে তুলবো, পরপর উঠেছে। এটা ছোট, অনেক খাইছে, অনেক খেয়ে। আমার ক্ষমতা বেশি দিকে বড় বড়াচ্ছে কি, এই ছোট বয়সে কাটা খেয়েছিলাম না আমি, এক পায়ে দুবার। দেখো পাইতেছে, দেখো হ্যাঁ বড়গুলো এভাবে বাদ দিলাম। ওই দেখুন মাছ, সোন ট্যাংরা কত সুন্দর আসছে দেখুন খেলা করতে করতে। এটা নিয়ে তুলি, কেন গেল? কাছে বাদে দেবো না, কেন পেন্সিল মাছ, এটা দামি মাছ, দামি মাছের চারা। পেন্সিল মাছ কত করে দা কিলো? এখন 100 টাকা। 100 টাকা না? ওর বাঁধা, ওর দাম ওর কমে না। হ্যাঁ পেন্সিল মাছের দাম কম। ওর জোর যদি একটু কমে, যদি সকালে দিয়ে আসে, যদি বিকেলে রাখে, তখন 80-90 টাকা নেবে, তাও অত কমে না। ছোট কথায় কাঁদা মতো ঠোকর দিয়েছে, এটা মতো ঠুকতেছে, তাহলে তো বড়। এবার বাগাতে পুড়ে ঠুকর দিচ্ছে। এখন বড় কি ছোট সেটা ও জলে তো বলা যায় না, ঠিক আছে, কিন্তু ঠোকরটা দিচ্ছে হেভি, মানে কিলোর গায়ে ঠোকর দিচ্ছে, বুঝেছো? কিন্তু ঠোকর আস ছোট মাছে কিন্তু বড় কর দেয়, ঠোকর তখন দিল জোরে, হ্যাঁ, আর এখন ঠোকর এরকম হচ্ছে কেন? ওহো, এই তো ওয়াও, সোন ট্যাংরা অনেক অনেক না না না, বেঁধেছে ভালো। কোথায় বেঁধেছে এটা? বুঝিস ঠিক, আমি ওই নাড়াচ্ছি কেন, তুমি দেখো হেভি লাগতে না? এদের গায়ে জোর নেই, ঠিক আছে, স্বর্গ তো হলি না, এসে গেছে তারে। ওই চারগুলা ঠোঁটে বাজে গেছে, ওঠে না, জালতি কাটানো লাগবে। এই মাছগুলোই হচ্ছে এই যে হ্যাঁ বেশি বেশি লাফালাফি করে। বেশি শক্তি। এদিকে লাভালাভি করতে দেখেছো, হুম। কতক্ষণ থুই দিয়েছে ওর ভিতরে, তাও দেখো লাভালাভি। ওগুলো কি এর গায়ে নাল যেরকম, ওই জন্য বেশি পেঁয়াজ মেরেছে, পেঁয়াজ মানে সেলাই করে নিয়েছে, মুখে সেলাই করে নিয়েছে। হ্যাঁ, নিজের মুখে নিজে সেলাই করে। হ্যাঁ কোনো খড় দেয়নি না গো, কইছে কই? এই তো আরে বড়,
বোঝাই যায়নি মানে কোথায় বেঁধে দিয়েছো? ঠোঁটই দেয়নি কোনো। হ্যাঁ কোথায় বাজে দেখো, একদম ঠোঁটে। আমি মানে কিরম হলো এই জায়গায় যখন কালো এসে যখন ভাজি উঠেছে না, কিরম হলো আমি তো বুঝতে পারিনি। হ্যাঁ প্রায় 900 গ্রাম, তাই না? বড় চরগদা, সব থেকে বড় সাইজের চরগদা, মানে আমরা যতগুলি চরগদা পেয়েছি তার মধ্যে কিন্তু সব থেকে বড়। এটা একদম কালো। বললাম মাছ ছাড়িয়ে গেছিল, এই দেখুন বললাম মাছ ছাড়িয়ে চলে যাচ্ছিল। এরা ডুবতে পারে না সহজেই, চরগদা আবার ঠক দিয়েছে। মানে আজকে শুধু মাছ আর মাছ। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। হ্যাঁ এখানে একটা দুটো আছে। একটু বদ্ধ চল, এই যে একটা বসে পরে এই নাই এটা বেঁধে দিই, এটা বেশি বেঁধে দিই। ওই যে বসে পাকিয়েছে। বাবা কচু পাখিদের নালা কি শুধু দিকে তো পুরো পাখি নিস। এই গালাটি না ছেড়ে পাকিয়েছে বলে এ করতে পারে। বসি পাকিয়ে কি মাছ? আরে বাপরে এটাও তো সেই মানে বড় বড় মাছগুলো দেখো, ওটা দেয় না। এটাও বড় চরগদা প্রায় 1 কিলোর গায়ে, থেকে মনে হয় বড়। ওইটার থেকেও বড়। মাথা দেখো পুরো কাতলা মাছের মতো, এত বড় মাথা। এই যে দাদার হাত দেখুন, হাত দিয়ে ধরছে মাছটা দেখুন, এত এখনো বেড়ে পায়নি। ডাকছে কত সুন্দর দেখা। দারুণ বড়, কোনো খোট নেই। কোনো ফোন নিয়ে আমি কিরম রমেশ দা একদিন জামাজ পাবে সব আমি নিয়ে চলে যাবো। কই কলকাতায় কলকাতায় খালি ওই কি বার দিন বলবো, একাদশী না দ্বাদশী দিন কি বড় মাছ হবে, মানে ওই দাঁড়িয়ে মাছ ছেলে ওগুলো দেবো। কেমন লাগছে বলো? তুমি তো ঘুমাচ্ছিলে, ভীষণ মজা ডেকে লাগছে। দিলাম। ঘুম পুরো অনেক আগেই ভেঙে গেছে, যা মাছ দেখছি আর খুব মজা লাগছে, সত্যি খুব মজা লাগছে। এত বড় বড় মাছ, সারপ্রাইজ, একটার পর একটা, মানে সারপ্রাইজ। আবার মাছ আসছে। মাছ দেখো, মাছের কোনো সাড়া নেই। দেখো মাছগুলো পাকিয়ে দেখো, দারুণ কালার এই ভোলা মাছটার, একেবারে সোনালী কালার, জলের তেঁতুলি কালার। কত বছর সেট ছিল এটা দা টোটাল এইটাতে? 25টা করে আছে একটা, তাহলে 100, 200, 250। 250 বছর। আচ্ছা 250 বছর মাছ। প্রায় 5 কিলো মাছ আছে এখানে, তাই না? এইটা তো 1 কিলো হবে এই মাছটা, এই বড় মাছটা। আর একটা আছে প্রায় 900 গ্রাম। আর মোটামুটি বাদ বাকি সব কিন্তু প্রায় 450-500 গ্রাম করে আছে ওয়েট। 500 গায়ে সব, 500 গায়ে সব। দুটো না তিনটে মাছ আছে, 3-400। আর ভোলা কাঁকড়া ট্যাংরা কিন্তু একটা পড়েছে, আর ভোলা মাছ খুবই কম, মোটামুটি সবই চরগদা। দিন সামনে আসতেছে মাছের দিন।